फ्रेंड्स আসসালামু আলাইকুম ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল আর নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। আর আজকে যাচ্ছি অলরেডি আপনারা টাইটেল দেখে বুঝতে পারছেন আজকে আসলে কোথায় যাচ্ছি। আজকে যাচ্ছি হচ্ছে আমরা বান্দরবন, ইনশাল্লাহ আমরা কক্সবাজারটা কভার দেওয়ার ট্রাই করব। আর এই জায়গাগুলো নিয়ে নতুন করে বলার মতো তেমন কিছু নাই। তো ব্যাপারটা হচ্ছে আজকে ট্যুরের জন্য মূলত আমাদের প্ল্যান ছিল আমি আর আমার ফ্রেন্ড নাহিদ, মূলত দুইটা বাইকে আমরা চারজন যাব। তো শেষ মুহূর্তে এসে এমন হলো যে আমাদের সাথে কেউ যাচ্ছে না, ওদের কাজ পড়ে গেছে। তো আমি আমার বাইকটা নিচ্ছি না, আমি মূলত আমার ফ্রেন্ড নাহিদের সাথে যাচ্ছি। আর ওর বাইক নিয়ে আমারটা বাসায় আছে, যাই হোক। তো ওর সাথে আমরা যাচ্ছি, আমার দুই ফ্রেন্ড। আর এই জায়গাটা হচ্ছে আমাদের বাসার কাছে, আর এইখানে হচ্ছে আমি জব করি, আমার অফিস হচ্ছে এই মার্কেটে। আর এখানে মূলত দাঁড়ায় আসছি, রিজনটা হচ্ছে আমাদের কিছু ভাই ব্রাদার আসবে ঢাকা থেকে। তো ওনারা যখন আসবে ওনাদের সাথে আমরা একসাথে বেরোবো ইনশাল্লাহ। তো সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। রাস্তায় প্রচণ্ড পরিমাণ কুয়াশা আর শীত অনেক। বর্তমান এই সময়টাতে যারা ট্যুরের জন্য বের হবেন, দয়া করে যথেষ্ট পরিমাণ প্রিপারেশন নিয়ে বের হবেন, যা পর্যাপ্ত পরিমাণে আলো যেন থাকে। আর শীতের কাপড় তো অবশ্যই, নয়তো আপনার রাস্তায় বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন। চট্টগ্রাম সিটি গেটে চলে আসছি, আর এখন ইনশাল্লাহ আবার বের হয়ে যাবো। আর এখানে আমাদের মতো অনেক বাইকেরই দাঁড়ায় ছবি তুলতেছে। রাস্তা হিউজ পরিমাণ ভাঙা, আর এই রাস্তা রাইড করতে আসলে খুব সমস্যা হচ্ছে। যাই হোক, আমরা এখন চট্টগ্রাম সিটির ভিতরে আছি। ইনশাল্লাহ আমরা নামাজের জন্য একটা জায়গায় দাঁড়াবো, দেন আবার রাইড শুরু করব। বর্তমানে আমরা আছি হচ্ছে কর্ণফুলী ব্রিজের উপর, আর আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি বান্দরবনের উদ্দেশ্যে। আর সকালটা খুবই সুন্দর, কুয়াশাচ্ছন্ন, খুব ভালো লাগতেছে। তো এনজয় করতে থাকুন।